ভগবান তোমাদের খুব ভালো করবে, একটু আমাকে সাবস্ক্রাইব করে দাও, কজ এই সাপোর্টটা আমার এখন খুব দরকার। কাউকে আমি বলি না কখনো জোর করে সাবস্ক্রাইব করতে, তো অবভিয়াসলি যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করো। ও 499, 499, থ্যাংকস, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, 499 ডান, জাস্ট একটা বাকি আর। অ্যান্ড গাইস 500 ডান, 500 ডান, থ্যাংক ইউ ফর ম্যান, আমি খুব হ্যাপি, আমি খুব হ্যাপি, সিরিয়াসলি থ্যাংক ইউ ভেরি মাচ গাইস ফর কমপ্লিটিং 500 সাবস্ক্রাইবার্স, মানতেই হবে। সো থ্যাংক ইউ ভেরি মাচ গাইস এই জায়গাটা আমাকে দেওয়ার জন্য। তো হোপফুলি 3 মাসে যদি আমার 500 ওয়ান হয়, আমি মনে করি 2 মাসে আমার 1000 হওয়াটা খুব স্বাভাবিক, যদি এভাবে ভিডিও শেয়ার হয়, সাবস্ক্রাইব হয়। তো থ্যাংক ইউ ভেরি মাচ, আজকে আর বেশি কথা বলবো না, আবারও বললাম থ্যাংক ইউ অল। আর এই ভিডিওটা আমি রেখে দিচ্ছি আমার টাইম লাইনে, যারা এই ভিডিওটা লাইভ দেখলে না পরেও দেখলে। इट्स योर बॉय स्टारबॉय कुशल बैक विथ अनदर वीडियो। एंड गाइज आज का जो वीडियो होने वाला है वो बहुत ही ज़बरदस्त होने वाला है, क्योंकि गाइज आप लोगों ने पूरा तबाही मचा दिया है मेरे चैनल पे। मेरा 500 सब्सक्राइबर क्रॉस हो गया है। कल मैंने एक फेसबुक लाइव पे भी डाला था, जब मेरा सब्सक्राइबर था 496 और मुझे 4 सब्सक्राइबर का और ज़रूरत था, और वो कंप्लीट कर दिया आपने, मतलब उसका प्लस हो गया 504 है अभी का, जो जब मैं वीडियो आज शूट कर रहा हूँ। तो कल मैंने वीडियो शूट नहीं कर पाया, बहुत दिनों से इतना टेक्स्ट आ रहा था सभी भाई लोगों का इंस्टाग्राम में और एफबी में, कि भैया 500 सब्सक्राइबर हो जाएगा तो उसके ऊपर एक वीडियो बनाइए, उसके ऊपर एक वीडियो बनाइए। सो फाइनली गाइज यूट्यूब जो गोल्स देता है सब्सक्राइबर का, 1 ईयर में वो रहता है 1000, दैट इज़ 1K। तो मैंने ऑलमोस्ट हाफ कंप्लीट कर लिया है, एंड थैंक्स टू ऑल ऑफ यू गाइज, आपका बिना ये कभी कभी पॉसिबल ही नहीं होता है। तो मतलब ये मैंने कभी सोचा भी नहीं था कि इतना जल्दी मेरा इतना सब्सक्राइबर बढ़ जाएगा, 500 सब्सक्राइबर्स इन जस्ट ओनली 3 मंथ्स। ये एक मतलब स्टार्टअप जब मैंने किया था मैंने कभी सोचा भी नहीं था, तो ये सब कुछ हुआ आप लोगों के वजह से। सो आई एम वेरी मच थैंकफुल टू ऑल ऑफ यू गाइज, सब्सक्राइब मी एंड वॉच माई वीडियोज, बहुत बहुत शुक्रिया है आप सब लोग गाइज का, मतलब जो जिसने भी देखा है थैंक यू वेरी मच। तो ये वीडियो आप लोगों के लिए, सिर्फ आप लोगों के लिए है आज। जल्दी से जल्दी ये भी उम्मीद रखता हूँ कि 3 मंथ में अगर 500 सब्सक्राइबर मेरा हो चुका है, तो आगे वाला दिन में लाइक और 3 मंथ में या 4 मंथ में मेरा 1000 सब्सक्राइबर का जो गोल्स है तो वो भी पूरा हो जाएगा। ऑल डिपेंड्स ऑन यू गाइज एंड आई विल गिव माई बेस्ट फॉर रीचिंग दैट गोल वेरी सून। सब आप लोगों के ऊपर है गाइज, थैंक यू, थैंक यू, थैंक यू सो मच फॉर loving me and supporting me this much। और videos पे भी guys क्या बोलूँ, 1000, 1.5 मतलब 1500 तक पर video पे view आने लग गया है, 3 से 4 video अभी 1000 view हो गया है, मतलब guys आप लोगों ने तो तबाही मचा दिया है मेरा videos पे, मेरा channel पे, thank you so much guys। तो guys आज मैंने सोचा कि जब ये मतलब 500 सब्सक्राइबर हो गया है मेरा, तो ये मेरे लिए बहुत बड़ा बात है। मैं कल बहुत एक्साइटेड था, रात को जाके मेरा टाइम हुआ है, तो अभी मैं वीडियो बना रहा हूँ और मैं मतलब ये विद इन 24 आवर्स ही पोस्ट कर दूंगा, क्योंकि एडिट करने में जो टाइम लगता है वो रात तक, आज एडिट करके कल तक मैं छोड़ दूंगा। जैसे मेरा इंस्टा में मैंने ऑलरेडी डाल दिया इंस्टा पे मैं कि 24 आवर्स में वीडियो आ जाएगा। तो आज जो वीडियो बनने वाला है गाइस, तो उसमें मैं कुछ मेरा पर्सनल लाइफ के बारे में शेयर करूंगा आप लोगों के साथ, यूट्यूब का जर्नी भी शेयर करूंगा। तो गाइस आज ये वीडियो मैं अकेले नहीं कर रहा हूँ, मेरे साथ एक बहुत ही स्पेशल पर्सन है, तो आई विल इंट्रोड्यूस हर टू ऑल ऑफ यू। वो मेरा मॉम है, जो मैंने मतलब वो थोड़ा कैमरा चाहिए तो मैंने पहले कभी भी मौका नहीं मिला उनको आप लोगों को दिखाने के लिए, तो आज मैंने फाइनली उनको मतलब पटा ही लिया है के वीडियो में आने के लिए, तो वो थोड़ा कैमरा चाहिए। और गाइस मतलब मम्मी ना थोड़ा बंगाली में ही कंफर्टेबल है, हिंदी उतना आती नहीं है उनको, तो मतलब समझ में आते ही बोल नहीं पाते, उतना फ्लुएंसी नहीं है। तो ये व्लॉग मैं बंगाली में ही करने जा रहा हूँ, क्योंकि गाइज आज मैं इतना एक्साइटेड हूँ, मतलब कल से एक्साइटेड हूँ। तो जब भी आपका कोई एक्साइटमेंट होता है ना, तो वो एक्सप्रेस करने के लिए अपना मदर टंग में बोलना सबसे ज़्यादा कंफर्टेबल होता है और सुकून भी मिलता है उसमें। तो ये व्लॉग मैं बंगाली में ही करने जा रहा हूँ और थोड़ा एडजस्ट कर लेना गाइज। तो लेट मी इंट्रोड्यूस माई मॉम, सो हियर शी इज, हाय बोले दो। हाय। एकदम। तो
আজকে আমাদের ব্লগটা এই প্রথমবার মানে আমি আমার মাকে দেখাচ্ছি এই ব্লগে, তো মাও খুব এক্সাইটেড। মানে আমি কালকে এখন বললাম যে 500 লোক মানে আমাকে দেখছে, এখন 1000-1500 লোক, বাট 500টা লোক অ্যাটলিস্ট আমার ফ্যামিলি মানে আমার পছন্দ করে বা আমার চ্যানেলটা পছন্দ করে, তো তারা সাবস্ক্রাইব করেছে। তার মধ্যে আমার বন্ধু বান্ধব অনেকেই আছে, প্লাস অন্যান্য অনেকেই আছে তোমরা যারা ইউটিউব থেকে আমাকে চেনো। সো থ্যাংক ইউ ভেরি মাচ ফর সাপোর্টিং মি অ্যান্ড গিভিং মি লাভ, মতলব এইটুকু টাইমের মধ্যে। তো এটা অনেকটাই বড় একটা জিনিস আমার পক্ষে এই জিনিসটা পাওয়া। তো এবার আমি কিছু বলতে চাই, সেই ব্যাপারটাই হলো যে আমার ফ্যামিলির থেকে আমি অনেক সাপোর্ট পাই, আমাকে কখনো কিছুতে মানে তারা না করেনি। আজকে আমি যে বিজনেস করি এই করি সেটাও আমারই চয়েসে ছিল। তো সব বাবা মাই চায় যে তার ছেলে ডক্টর হোক, ইঞ্জিনিয়ার হোক, কি পাইলট হোক, কি হোয়াটএভার হোক, বাট আমার ফ্যামিলি থেকে এরকম কোনোদিনই কোনো প্রেশার আসেনি। পড়াশোনার টাইমে একটু প্রেশার ছিল, বাট অ্যাজ সুন অ্যাজ আই কমপ্লিট মাই গ্র্যাজুয়েশন অ্যান্ড অল, তো তারপরে থেকে আমার বাড়ি থেকে কখনোই প্রেশারাইজ করা হয়নি যে আমি কি নি করতে চাই বা কিছু। আমি যেটা নিজে করতে চাইছিলাম আমাকে সেটাতেই অ্যালোয়েন্স দিয়েছিলো, এবং আমি সেটার জন্য কখনো প্রাউড ফিল করি না, বাট আমি সেই জায়গাটা হয়তো রাখতে পেরেছি যে আমার জন্য আমার বাবা আমাকে কোনো দিন আজ অব্দি কোথাও ছোটো হতে হয়নি বা কিছু হতে হয়নি। তো এইটুকুই। তো ইউটিউবটাও আমি স্টার্ট করেছিলাম এরমভাবেই, জাস্ট 3 মান্থস এগো, মানে এরম কোনো ব্যাপারই ছিল না। আমি কখনো এক্সপেক্টই করিনি যে এত কেউ আমায় দেখবে বা এরম কিছু, এত আমার ফ্লারিশ হবে চ্যানেল বা কিছু, এত হিট হবে বা কিছু। মেবি এটা খুবই কম অনেকের কাছে, বাট আমার কাছে এটা অনেকটা মোর দ্যান মাই এক্সপেকটেশন। আমি এতটা ভাবিনি, আমি ছিলাম 100-200 ম্যাক্সিমাম, যারা আমায় চেনে তারা সাবস্ক্রাইব করবে, দেখবে, এভাবে যে ব্যাপারটা হবে এটা আমি সত্যি মানে আবারও থ্যাঙ্কফুল যতবারই বলবো ততই কম হবে তোমাদের কাছে। তো আমি চাই যে এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যাও, ভালোবাসা দিয়ে যাও আগে আগে মানে আপকামিং ডেজেও, যাতে আমি আরও শাইন করতে পারি। অ্যান্ড এটা কিন্তু মেইন গোলস না, গোলসটা ইউটিউব থেকে যেটা তোমার চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য ইউ নিড অ্যাটলিস্ট 1000 সাবস্ক্রাইবার্স অ্যান্ড 4000 ওয়াচ আওয়ার্স। তো গাইজ তোমাদের প্লিজ আমি একটা রিকোয়েস্ট করবো, তোমরা আমার ভিডিওগুলো আমি যতটা সম্ভব আমি 1.5-2 ঘন্টার ভিডিওটাও কেটে এডিট করে ওটা 15-16 মিনিটসের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করি, জাস্ট কজ অ্যাজ তোমরা বোর না হও অ্যান্ড স্কিপ না করে দেখো। বাট তারপরেও এই জিনিসটাই আছে যেটা 15 মিনিটের ভিডিও অনেকেই স্কিপ করে দেখে। তো গাইজ একটু যতদিন না আমি এই গোলসটা পেরোতে পারছি, লাইক 1000 সাবস্ক্রাইবার, 4000 ওয়াচ আওয়ার, ততদিন তোমরা একটু কষ্ট করে ভিডিওটা পুরোটা স্কিপ করা ছাড়া দেখার চেষ্টা করো, তাহলে এই ব্যাপারটা অনেক তাড়াতাড়ি হবে, মানে আমার রিচ করতে মানে অ্যাচিভ করতে অনেকটা তাড়াতাড়ি সুবিধা হবে। তো এটা একটা আর্নেস্ট রিকোয়েস্ট। আর তোমরা আমার ভিডিও দেখছো, ভিডিওটা দেখলে লাইক দিচ্ছ, কমেন্ট করছো, খুবই ভালো লাগছে। যারা ডিসলাইক করছো তারা কেন করছো ডিসলাইকটা সেটা যদি একটু কমেন্টে বলে দাও। লাইক আমার একটা ভিডিওতে ম্যাক্সিমাম 1 থেকে 2 ডিসলাইক আসছে, এবার জানি না সেটা কেউ ইচ্ছে করে করছে কি না করছে। যদি কেউ ইচ্ছে করে করো উইদাউট এনি রিজন, তাহলে তোমার ডিসিশন, তোমার সব কিছু, নো অবজেকশন করতে পারো। বাট যদি কারোর কিছু খারাপ লাগছে বা কিছু কারেকশন মনে হচ্ছে যে আই নিড টু ডু ইন দ্যাট ভিডিও, তাহলে প্লিজ ডিসলাইকটা যখন করছো করো, বাট কমেন্টের মধ্যে হোক বা আমার ইনবক্সে একটু যদি তোমরা বলো যে কেন করছো, তাহলে আমার নেক্সট টাইম থেকে সেই ভিডিওর সেই কারেকশনটা করতে সুবিধা হয়। আই হোপ সেটা আমার সেটা বেটার হয়, কারোর কিছু কারোর একটা যখন তুমি কিছু ক্রিয়েশন বা কিছু কন্টেন্ট তুমি ডিসলাইক করছো সেটা কেন করছো সেটা যদি তাকে বলে দাও, নেক্সট টাইম থেকে সে অনেক ভালোভাবে সেটা লাইক কারেক্ট করে করতে পারে। কারণ কি আমরা, আমি তো প্রো না, আমি তো নতুন এই ফিল্ডে, আমি কিছু জানতাম না। আমি যখন ক্যামেরাটা কিনি, আমি অনেকেই আমায় বলেছিলো যে এত টাকা ইনভেস্ট করে এখন ক্যামেরা কিনতে না বা কিছু না, বিকজ ক্যামেরাটা অ্যারাউন্ড 43,000 রুপিস দাম, যে গোপ্রোটা দিয়ে আমি শ্যুট করি। ফোনটা দিয়ে পরের কথা, ওটা তো নর্মালি আমার ছিল, তো ওটা আমায় কিনতে হয়নি আলাদা করে। সো যাই হোক, তো 43,000 দিয়ে আমাকে ক্যামেরা কিনতে হয়। ক্যামেরা কেনার পর আমি দেখছিলাম যে আমার হেলমেটটা যখন লাগিয়ে আসছিলো, তো তখন আমার অডিও আসছিলো না ঠিকঠাক, উইন্ড নয়েজ আসছিলো। তো উইন্ড নয়েজটা যখন আসছিলো, তার জন্য আমি জানতে পারলাম যে গোপ্রোর এক একটা আলাদা আলাদা অ্যাক্সেসরিজ হয়, যেটা মাইক অ্যাডাপ্টার, সেগুলো আমার ভিডিওতে আছে কী করে সেট আপ করতে হয় মোটো ব্লগিং। তো আমি ওগুলো ছোটো ছোটো ইউটিউব দেখে নল সব কিছু দেখে শিখি, আমায় কেউ কোনো দিন হেল্প করেনি বা কেউ বলেনি, কেউ ছিল না সেই জায়গাটায়। মাইকটা আলাদা কিনতে হয়, তারপরে মাইক অ্যাডাপ্টার আলাদা কিনতে হয়, কভার কিনতে হয় মানে কেসটা, দেন তোমাকে একটা এক্সট্রা ব্যাটারি কিনতে হয়, বিকজ গোপ্রো 4K ভিডিও শ্যুট করলে 1.5 ঘন্টার বেশি ব্যাটারি ব্যাকআপ দেয় না, তো সেটার জন্য একটা আলাদা চার্জার কিনতে হয়। তো অ্যাক্সেসরিজ অলমোস্ট 13,000 রুপিস কস্ট হয়, তো মানে ইটস আ হিউজ মানে একটু ইনভেস্টমেন্টটা অনেকটাই বেশি, লাইক অ্যারাউন্ড 60,000 মতন অলরেডি আমার ইনভেস্ট হয়ে গেছে, যেখান থেকে কিন্তু আমি কোনো রকম এটা থেকে এক্সপেক্ট করিনি যে ইউটিউবে আমাকে টাকা দেবে, কবে কী দেবে, এরকম কিছু ভেবে আমি এগাইনি। বিকজ আমি চেয়েছি যে জিনিসটা তোমাদের দেখাবো, তোমরা আমায় দেখবে কেন, জিনিসটা যদি বেস্ট না হয়, ভালো না, কিছু এমন একটা জিনিস দেখাতে হবে যেটার কারণে তোমরা আমাকে দেখবে, ভালো লাগবে, তবে সাবস্ক্রাইব করবে। সো ইটস আ হিউজ থিং।
অনেকটা খাটনি পরিশ্রম করতে হয়। মেইন আমি তো এরকম না যে আমার কোনো কিছু নেই, আমি শুধু ইউটিউব করছি, সেরকম কিছু না। আমাকে ইউটিউবটা হলো আমি নর্মাল নিজের ক্যারিয়ার হিসাবে অবভিয়াসলি স্টার্ট করিনি, আমার আমি সবাই জানে যে আমার একটা বিজনেস আছে, তো আমার ওটাতে সারাদিন চলে যায় ওটার পেছনে। তারপরে গিয়ে আমি যখন টাইম পাই রাতটুকু 2 থেকে 4 ওরকম সময় আমার এডিট করতে হয়। এডিটিংটা অনেকটা টাইম লাগে, 15 মিনিটসের একটা ভিডিও এডিট করতে অ্যারাউন্ড 2 আওয়ার্স, 2.5 আওয়ার্স লাগে। আমার কাছে কোনো ভালো ল্যাপটপ বা কম্পিউটার নেই, সো আমি ফোন দিয়ে করি, ইনশট দিয়ে এডিট করি। সেটার জন্য একটু ক্ল্যারিটি এদিক ওদিক হেরফের হয়, অনেকে কমপ্লেন করেছে, বাট শুন আমি একটা ম্যাকবুক নেওয়ার প্ল্যানিং করছি, দেখা যাক, যদি সব কিছু ঠিকঠাক থাকে তো নিশ্চয়ই নিতে পারবো। এটাই বলা যে অনেকটাই কষ্টকর, অনেক কিছু করতে হয়, তো ভিডিওটা দেখার পর যদি সাবস্ক্রাইব না করো তো ওই জিনিসটা খুব খারাপ লাগে। যদি ভালো লাগে, অবভিয়াসলি আমি কাউকে জোর করে কখনোই বলিনি আজ অব্দি যে সাবস্ক্রাইব করো, বাট যদি জিনিসটা দেখে ভালো লাগে বা কিছু আমাকে আর একটু গ্রো আপ করে, কারণ এই দিস ইজ দ্য মেইন টাইম আই নিড অল অফ ইয়োর হেল্প, ঠিক আছে? তোমার এই সাপোর্ট, তোমাদের এই সাপোর্টটাই এখন দরকার, বিকজ এই সময় যদি তোমরা সাপোর্টটা না করো আমি উঠতে পারবো না, আর উঠতে না পারলে বেকার হয়ে যাবে পুরো ব্যাপারটা। তো সবটাই তোমাদের উপর, যতটুকু আমাকে এই 3 মাসে তোমরা এগিয়ে এনেছো তোমরাই এনেছো, সো তোমরাই সব কিছু, তোমরাই, তোমাদের জন্যই আমি আছি আজকে, তোমাদের ছাড়া আমি কিছুই না অবভিয়াসলি। তো এভাবেই সাপোর্ট করতে থাকো, আর মানে আরও একটু গ্রো আপ করতে হেল্প করো, যাতে মনিটাইজ অ্যাটলিস্ট চ্যানেলটা হয়ে যায়, তো তাহলে না জিনিসগুলো করতে অনেক সুবিধা হয়। বিকজ মোটো ব্লগিং ইজ নট দ্যাট মাচ ইজি, মোটো ব্লগিংয়ে একটা কন্টেন্ট পাওয়া খুব কঠিন, কারণ কখনো রাস্তাঘাটে আমি যদি শুধু চালিয়ে গাড়ি দেখি এ কলকাতার রাস্তা, তো ওটা কোনো মানে হয় না, কেউ দেখবে না, ইন্টারেস্ট নেই। একটা ভিডিও এরকম আমার ছিল বিকেলবেলা, একদিন নর্থ কলকাতা আমি গেছিলাম, সেটা 300 ভিউজও মানে মোস্ট প্রবলি হয়নি, ঠিক আছে? বাট নর্মালি আমার সবকটা ভিউ ভিডিওতে 700, 800, 900, 1000, 1500 এরকম ভিউজ আসছে। তো পাবলিক এটাই দেখতে চাইবে যেটার মধ্যে কিছু ইন্টারেস্টিং আছে। এখন আমার ফ্যামিলি আছে অ্যারাউন্ড 500+, লাইক 505 or 504 মেবি এই ভিডিওটা শ্যুট করার টাইমে। তো আমি ইচ অ্যান্ড এভরিওয়ানকে, ওই 505-এর ইচ অ্যান্ড এভরিওয়ানকে আমি থ্যাংকস জানাতে চাই, বিকজ মানে তোমরা প্রত্যেকজনই ভ্যালুয়েবল ততটাই যতটা, মানে প্রত্যেকজন, কেউ কারোর থেকে বেশিও ভ্যালুয়েবল না, প্রত্যেকজন সেম লেভেল ভ্যালুয়েবল। কারণ আজকে ওই আমি যখন কালকে লাইভটা এসেছিলাম না, তখন আমার সাবস্ক্রাইবার ছিল 496, তার আগের দিন 480 ছিল। কালকে আই ডোন্ট নো কী হলো, হঠাৎ করে 16টা সাবস্ক্রাইবার আমার বেড়ে গেলো, আমি জানি না কারা করলে কী করলে, হুয়েভার যারাই করেছে তারা, মানে আমি থ্যাংকফুল। আমার ওটা জাস্ট দেখে আমি দেখলাম যে আর 4টে বাকি আছে, তো তখন আমি একটা ফেসবুক লাইভ করি, আর ফেসবুক লাইভটা আমি বলি যে 4টে আমার সাবস্ক্রাইবার দরকার টু রিচ মানে হাফ মাইলস্টোন অফ সাবস্ক্রাইবার, 500টা করার জন্য। তো তখন জাস্ট ইন লাইক 15 or 20 মিনিটস আমার 4টে সাবস্ক্রাইবার ফুলফিল হয়ে যায়। থ্যাংক ইউ তোমাদের যারা আমার ফেসবুক ফ্রেন্ডস আছো, তারাই আমি কাউকে দিয়ে করিয়েছো, ফ্রেন্ডস অর রিলেটিভস অ্যান্ড অল। বাট এই শুধু সাবস্ক্রাইবার বাড়িয়ে লাভ নেই, তাদের সাথে যারা সাবস্ক্রাইব করছো তারা ভিডিওগুলো একটু দেখো স্কিপ না করে, 14 থেকে 15 মিনিটের ভিডিও হয় যখন তোমরা সময় পাও, ভিডিওটা ইনস্ট্যান্ট খুলে যদি তোমরা ব্যাক করে দাও তাহলে সেটা কিন্তু একটা ব্যাড ইম্প্রেশন ক্রিয়েট করে, যেটার জন্য কিন্তু ইউটিউব তখন আর রেকমেন্ড করে না ভিডিওটাকে, ঠিক আছে? অনেক ব্যাপার আছে, লাইক খুললাম একটা ভিউ বেড়ে গেল তার মানে সেটা হয় না, খুলে অ্যাটলিস্ট যদি তোমরা 15 মিনিটের ভিডিওটা 5 মিনিটস না দেখো তাহলে ইউটিউব ভাবে যে ওই ভিডিওটায় কোনো ইন্টারেস্টিং কিছু নেই, তো ভিউয়াররা ওই জন্য 5 মিনিটের আগেই ভিডিওটা খুলে বন্ধ করে দিচ্ছে, ঠিক আছে? তো অ্যাটলিস্ট 5 মিনিটস তোমরা দেখো, এটুকু রিকোয়েস্ট, যখন এতটাই সাপোর্ট করছো এটুকুও করে দাও। তো দিস ইজ দ্য মেইন থিং। এইবার ব্যাপারটা হচ্ছে আজকে মাকে নিয়ে ভিডিওতে আসার কারণ, মা আমাকে মানে কালকে ছিল না, মাসিবাড়িতে ছিল, আজকে যখন আসলো আমি তখন বললাম ফাইনালি, আর তার আগে আমার ফেসবুক অ্যানাল পোস্ট দেখেছে, তো অতটা বুঝতে পারিনি কী হচ্ছে ব্যাপারটা। আমি তখন বললাম যে আমার অলরেডি 500 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো যখন প্রথম ইউটিউবটা খুলি আমি, তখন মানে 100টা সাবস্ক্রাইবার হবে কি না সেটাই অনেক বেশি ব্যাপার ছিল, ঠিক আছে? এটাই কখনো আমরা ভাবিনি, কি তাই তো? তো আমরা যখন না প্রথম মানে আমি যখন ইউটিউব চ্যানেলটা খুলি তখন মানে বাড়ির লোক কিছু বুঝতো না, মানে ইউটিউব চ্যানেলটা কি হয় এটা হলো ব্যাপার। আমি প্রথম প্রথম খুলে আমাদের যত ব্লগার্স আছে কলকাতার আমার, তার মধ্যে অনেকে আমার খুব মানে ক্লোজ হয়, হ্যাঁ অনেকেই কাছের অনেক ক্লোজ হয়, তারা আজকে 1 মিলিয়ন হিট করতে আছে, এটা খুবই প্রাউড মোমেন্ট একটা আমার কাছে, যে আমার বন্ধু বান্ধব হয়ে তারা আমার ওয়েল নোন, আমার ছোটোবেলা থেকে আমরা চিনি জানি এবং তারাই আমার ইন্সপিরেশন, সত্যি কথা বলতে কোনো মিথ্যা কথা বলার জায়গা নেই। কলকাতাকে এই জায়গাটা রিপ্রেজেন্ট করছে, যে আজকে দিল্লি হোক, মুম্বাই হোক, কি বাইরের কোনো ব্লগিং হোক, মোটো ব্লগিংটা কলকাতাতেও যে কিছু কম না, সেখানেও আমরা 1 মিলিয়ন হিট করতে পারি, সেটা অবভিয়াসলি এরা প্রমাণ করছে, তোমরা সব ভালো করেই জানো। 4-5 জন যারা আছে কলকাতার টপ মোটো ব্লগার, আমার সত্যি তাদেরকে দেখে খুব ভালো লাগে, আমি সবসময় ওদের ফলো করি, প্রত্যেকটা ভিডিও উইদাউট স্কিপ দেখি,
কারণ আমি এখানে নতুন, ওরা 2 বছর 3 বছর, কেউ 5 বছর, যে যতই করছে বাট তারা করছে, তো আমি তাদেরকে খুব ফলো করি। আমার সত্যি মানে ভালো লাগে ওদেরটা দেখতে এবং মনে হয় যে ওদের মতন আমিও একদিন হব। ঠিক আছে, তো পুরো ব্যাপারটাই তোমাদের উপরে এরকম একটা ব্যাপার। আমি সিরিয়াসলি, আমি একটা মিডল ক্লাস ঘরের ছেলে, তো আমার কাছে অবভিয়াসলি এখন সেই ব্যাপারটা নেই যে আমার কাছে একটা অবভিয়াসলি সুপার বাইক থাকবে বা কিছু। আমার কাছে যেটুকুই আছে, যতটুকুই আছে সেটুকু নিয়ে আমি যতটা আমার দেওয়ার মতন আমি সেটা নিয়ে করার চেষ্টা করছি। আশা করছি সেটা তোমাদের ভালো লাগছে, তাই হয়তো তোমরা এতজন আমাকে সাপোর্ট করছো, আগেও করবে এই হোপটা রেখে এগিয়ে যাচ্ছি। কারণ এইখানে আমি একা কিছু করে কোনোদিনই করতে পারবো না, তোমরা যদি আমার পাশে না থাকো। বলছিলাম আমি তোমাদের একটা মজার গল্প বলি। যখন আমি প্রথম গোপ্রোটা কিনে আনি তখন লকডাউন চলছিল, ঠিক আছে, তার মধ্যে গিয়ে আমি কিনে আনি। আমার এতটাই হুজুগ উঠে গেছিলো, কারণ সবাই বলছিল যে এত টাকা ইনভেস্ট করিস না, করলেও গোপ্রো হিরো 7 কেন বা কিছু 8 কেন, তো ওটা কমে হয়ে যাবে 25,000 মতন। বাট আমি দেখলাম যে না, আমি যখন কিনবো অ্যাটলিস্ট আমাকে বেস্টটা কিনতে হবে, কারণ পিপল যেটা দেখবে মানে আমার ভিউয়ার্স যেটা দেখবে সেটা উইল বি দ্য বেস্ট, এটাই আমি মানি। যেরকম কিছু যদি করা হয় সেটাকে পুরোপুরি ভালোভাবে করা উচিত, ওরমভাবে করা উচিত না। আমার কাছে আইফোন ছিল, আমাকে বলেছিল আইফোনে এখন হেলমেটে লাগানো অনেক রকম ওই মাউন্টস থাকে, তো ওটায় লাগিয়ে ফোন দিয়ে কর, বাট আমি ওভাবে করিনি। তো যাই হোক, যতটাই হোক, তো আমি এখন ক্যামেরাটা প্রথম কিনে নিই, এইটুকু একটা ক্যামেরা গোপ্রো। অবভিয়াসলি আমি এখন বাড়িতে নিয়ে আসি ক্যামেরাটা, আমি বলি এটা গোপ্রোটা, এটা এত টাকা দাম। তখন আমার মা বাবা লাইক অবাক হয়ে গেছিলো, আজকে বাবাকেও ভিডিওতে আনতাম বাট বাবা কিছু কাজে বিজি আছে তো আনিনি। তোমরা যদি ফিউচারে ভিডিও আমার মা বাবার সাথে দেখতে চাও, অবভিয়াসলি কমেন্ট করে জানাও, তাহলে নিশ্চয়ই আরও ভিডিও আসবে সব মা বাবার সাথে। তাই তো, করবে তো ভিডিও নাকি এখন ক্যামেরা ফ্রি তো না, এখনও লজ্জা হচ্ছে? ঠিক আছে, একটু জোরে বলো, নাহলে শুনতে পারবে না। অবশ্যই, তাহলে ওরা কমেন্ট করলে তাহলে আমরা আরো ভিডিও করবো, তাই তো? একসাথে কমেন্টস করো তবেই করবো। তাহলে তোমরা সেটা কমেন্টে জানাও যে এরকম ভিডিও লাইক করছো কি, হ্যাঁ এই জিনিসটা যদি পছন্দ হয় আমাদের জুড়িটা। আমরা আসবো, মাই লাভিং সন। আমরা প্রচণ্ডই ঝগড়া করি সবসময়, এটা আমার বন্ধু বান্ধবরা সবই জানে যে আমাদের সম্পর্কটা সবসময় কথা বলা নেই, ঝগড়া হয়, এতটা হাসি খুশি আমরা না যতটা এখন ক্যামেরার সামনে আছি, বাট তার মধ্যে যেটা হয় আর কি, টম এন্ড জেরি। তো যাই হোক, তো যখন আমি ক্যামেরাটা নিয়ে আসি তো এইটুকু একটা জিনিসের অত দাম দেখে মানে ভাবে এইটা ক্যামেরা, কারণ বেসিক্যালি আমার মাসির ছেলে দাদা ফটোগ্রাফার, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার, ওরা DSLR অ্যান্ড অলে শ্যুট করে, এত বড় বড় ওদের লেন্স হয়, তো ওগুলো দেখে অভ্যস্ত, জানে ওগুলো 50,000-1,00,000 টাকার ক্যামেরা, ওগুলো এরকম বড় হয়। বলছি এইটুকু একটা ক্যামেরা লাইক মানে এটা তো ফোনের থেকেও ছোট, এতে কি ছবি উঠবে? তারপরে আইডিয়াই ছিল না। হ্যাঁ, তো তারপরে আমি ক্যামেরার দাম এত দাম হতে পারে এটা একটু রাগই হয়েছি, রাগারাগিও করেছি, বকেছিও, তো তারপরে আমি মেইন ইউটিউবটা খুলে আমার বাবা মাকে দেখালাম যে মোটো ব্লগিংটা কি হয় অ্যাকচুয়ালি, মানে ক্যামেরাটা কোথায় লাগে কি লাগে ওই জিনিসটা বোঝালাম যে এনকে ক্যামেরাটা কিনি। ওদিন কি প্রথম দেখালাম, আর যেহেতু লকডাউন ছিল সেই কারণে সবাই বাড়িতে ছিল, তো সেই মনে আছে দুপুরবেলা যেদিনকে আসলাম ওখান থেকে কিনা, তো যাই হোক, হ্যাঁ, তো মোটো ব্লগিংটা আমি দেখালাম যে এই জিনিসগুলো হয়। এবার প্রথম কথাটা যেটা আমার বাবা মাকে বলে, তার মানে ক্যামেরাটা লাগে বাইক নিয়ে কেরামতি করা হবে, মানে বাইক নিয়ে জোরে চালানোটা ওটা দেখাবে, বাড়ে উঠে টানা হবে। বলছি না না, এরকম কিছু হবে না, অবভিয়াসলি এগুলো বড় গাড়ি, এগুলো অনেক হাই পিক আপ গাড়ি, 1000cc গাড়ি, আমার একটা নর্মাল 220 আমি কী করবো, এরকম কিছু করা নেই, আমি জাস্ট এগুলো এক্সপ্লোর করবো। তো এইভাবে বুলেট হলে কোনো রকমভাবে হেলমেটটাও সেট আপ করলো, আর মেইন সরি এতটা দেরিতে গিয়ে আমি এই কথাটা বলছি, আরও থ্যাঙ্কফুল আমি আমার বন্ধুবান্ধবদের কাছে, আমার যে পুরো টিমটা আছে, পুরো গ্রুপটা আছে, ওরা আমাকে বীভৎস সাপোর্ট করেছে। প্রথম যে এক সপ্তাহ ওরা কী করে সাপোর্ট করেছে, ওরা আমার চ্যানেলটাকে এত শেয়ার করেছে, এই করেছে, লোকজনকে দিয়ে দীপরাজ স্পেশাল ছাড়া কিছু জানে, হ্যাঁ অবভিয়াসলি নিশ্চয়ই, এটা মানে আমি খুবই আমার থেকেও যদি মানে বলি বেশি ভালোবাসে বন্ধুরা ওকে, হ্যাঁ এটা এটা একদমই মানতে হবে, এটা মানে অন ক্যামেরা এটা সবাই জানে, যারা আমার খুব ক্লোজ, হ্যাঁ যারা খুব ক্লোজ তারা মানে জানে আমার বন্ধু বান্ধব আমাকে প্রচন্ড রেসপেক্ট করে, সেরকম ভালোবাসে, আমাকে একটা আলাদা জায়গায় রাখে অবভিয়াসলি সবাই। তো নো ডাউট মানে ওরা বিভৎস সাপোর্ট করেছে, স্পেশালি দীপরাজ, আমি নামটা নিচ্ছি, ও মানে যেদিন আমি চ্যানেলটা খুলেছি ও বলে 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 মিনিমাম 20-25 জনকে সাবস্ক্রাইব করেছে, ওর যত এন্টায়ার ফ্যামিলি ছিল, বন্ধুবান্ধব কি ওর যে সব কলিগস ফলিগস যারা ছিল সবাইকে, যে দীপরাজ অন স্ক্রিন আজকে তোমাকে আমি থ্যাংক ইউ বলছি হেল্পটা করার জন্য। নট অনলি দীপরাজ, এখানে বাকিটা রাগ করবে, বাকিদের নাম না নিলে সবাই, স্যাবি থেকে শুরু করে দীপ, সুমন, স্নেহাশিস, স্নেহাশিস সবাই, মানে তোরা সবাই আমাকে খুব সাপোর্ট করেছিস, এটা আমার দরকার ছিল, মানে এখনও করে ওরা, ওরা প্রত্যেকটা ভিডিও আমি দিলে মানে প্রথমে ওরা প্রথম 10টা ভিউজ ওরা থাকে, হ্যাঁ সুমন তো অবভিয়াসলি ওরা তো আছেই, তো অবভিয়াসলি, তো সেই জন্য আমি আমার বন্ধুবান্ধব আজকালকার দিনে যখন সবাই কম দেয়ার
কমপ্লেনিং অ্যাবাউট দেয়ার ফ্রেন্ডস অ্যান্ড অল। তো আমি এখানে সত্যি তাদের কাছে খুবই মানে গ্রেটফুল অ্যান্ড থ্যাঙ্কফুল অলসো যে এইভাবে আমাকে সাপোর্ট করছে। তারা কোনো কম্পিটিশন বা কিছু দেখে না, সবাই সবার জন্য হেল্প করে। নীল অবভিয়াসলি, নীল আমাকে প্রচণ্ড হেল্প করে, বিদীপ্ত হেল্প করেছে। তো নাম যত নেব এখানে কম হবে, তো সবাই বুঝে নেবে। এখানে আমি কারো নাম স্পেসিফিক্যালি আর নিচ্ছি না, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে অবভিয়াসলি। তো মেইন ব্যাপারটা হচ্ছে এটাই কি, তখন আমি যখন দেখালাম তো আমার বাড়ি থেকে খুবই সাপোর্ট করলো অ্যান্ড আমিও বেড়াতাম লকডাউনের সময় এটা ওটা টুকটাকে হ্যান ত্যান। তারপরে আমার এমকের সাথে ভিডিওটা বিশাল ভাইরাল হয়, আমার শোরুম থেকে ডেলিভারি দেওয়া হয় R3টা, ওটাও বিশাল ভাইরাল হয়, এবং ইউটিউব থেকে আমি অনেক কাস্টমার্স পাচ্ছি। আমার বাইকের জন্য অনেকে কল করছে, আমার যেটা শোরুম অ্যাকচুয়ালি আমার বিজনেস। তো ইউটিউব মানে একটা প্রচণ্ড গ্রোয়িং প্ল্যাটফর্ম গাইস, তোমরা যখন আমার খাইয়ে দেয় মানে আমাকে, হ্যাঁ তো মানে আমি ভাতটা খেতে পারি না, আমাকে মা এখনো খাইয়ে দেয়, হ্যাঁ মা খাইয়ে দেয়। তো তখন আমি ওই ইউটিউবটা খুলে দেখি, মাও দেখে আমিও দেখি, তো এরকম ভাবে দুজন মিলে মিলেই দেখি, নিজেদের ভিডিও দেখি, তো এরকম ব্যাপার। তো যাই হোক, তো আমি আবারও বলছি তোমাদের সবাইকে থ্যাংক ইউ আমাকে এরকমভাবে সাপোর্ট করার জন্য। 500 সাবস্ক্রাইবার যদি গাইস তোমরা 3 মাসের মধ্যে করে থাকো, তো তোমাদের মধ্যে বিশাল পাওয়ার আছে, যেটা আমি ভাবতে পারিনি। ইউটিউব টাইম নেয় 1 ইয়ার 1000 করার, মানে অ্যাটলিস্ট 6 মাস, সেটা তোমরা তার হাফে করে দিয়েছো। তো তোমরা হলে মেইন পাওয়ার আমার, ঠিক আছে? তো একটা রিকোয়েস্ট করি এর মধ্যে, হ্যাঁ বলো, সবাই অনেস্টলি বলছি ওকে, ও মানে মানে কি বলবো, আমার খুব অনেস্ট ছেলে, ওকে তোমরা মানে যতটা পারবে একটু সাবস্ক্রাইব করো আর কি। হ্যাঁ অবভিয়াসলি যারা দেখছে, আমি বারবার এটাই বলছি, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব একটু করে দিও, আর স্কিপ না করে ভিডিওটা একটু দেখো। 5টা মিনিট হলো প্লিজ, 5টা মিনিট দেখো, 15 মিনিটের ভিডিও তোমাদের বেশি টাইম নেবো না, বাট স্কিপ করো না প্লিজ। ওটা না একটা ব্যাড ইম্প্রেশন ফেলে একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটারের উপর, এটাই। আর যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, আরও ভিডিও আসবে, আরও অনেক কিছু দেখবো। তোমরা বলো যে তোমরা কী দেখতে চাও, আমি চেষ্টা করবো সেটা করার। কারণ দেখো এখানে না অনেক কিছু কাজ করার পর এই জিনিসগুলো করতে হয়। আমি এই জন্য বাড়ি থেকেও বকা খাই যে রাত অব্দি জেগে কী করিস কী করিস, সারাক্ষণ ফোন, হ্যাঁ সারাক্ষণ ফোন নিয়ে কেন। বাট দ্য থিং ইজ কি, আমার এডিট করার জন্য না যে পিস টাইমটা চাই, যখন নো ফোন কলস আসবে, আমার একটা শোরুম মানে বুঝতে পারছো আমার কত কলস অ্যাটেন্ড করতে হয়। বাট সেই জন্য না আমি এডিটটা মন দিয়ে করতে পারি না সকালবেলা, আমার জন্য ওই জন্য রাত্রিবেলা ডিনার করার পর 1-2টার সময় বসি, দেন 2-3 ঘন্টা করি, 4-5টা অব্দি ভোরবেলা আমায় জাগতে হয়, ভিডিওটা পুরো রেন্ডার হতে সময় লাগে, কজ আমি ফোন দিয়ে করি, 4K আপলোড থাকে আমার 80% ভিডিওস, তো সেটা আমি করে দেন তারপরে শেডিউল আপলোড করে দেন আমি ঘুমোতে যাই 5টা 6টায়, দেন পরের দিন আবার সকালবেলা আমাকে 11টা 12টার মধ্যে শোরুম যেতে হয়। তো ইটস ভেরি হেক্টিক, বাট দ্য রেসপন্স ইউ পিপল আর গিভিং টু মি, আপলোক যে রেসপন্স মুঝে দে রে, ইস ওজহ সে মুঝে ইয়ে সব করনে মে কোই দিক্কত হি নাহি হোতা হ্যায়, মতলব ইতনা দিন পুরা ঘুম ঘাম কে ভি মুঝকো জব মে ঘর আতা হু তো মে ভিডিও এডিট কর পাতা হু, ক্যুকি জো রেসপন্স আপলোক দেতে হ্যায় না, মতলব জো যতটা আমার খাটনিটা হয় সেটা রেসপন্সটা আমি পাই। যদি আজকে আমার ভিডিওটা কেউ না দেখতো, কি 10টা লোক দেখতো, কি আমার শুধু বন্ধু বান্ধবরা দেখতো, তাহলে সেই ভিডিওটা আমি ফেসবুক বা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিও, সেই ভিডিওটা দেখাতাম না। ইউটিউবে দেওয়ার মতন এত এডিট করে, এই মিউজিক লাগাও, এই কাট করো, হ্যান করো ত্যান করো করে দেওয়ার দরকার হতো না, বাট আমি সেই রেসপন্সটা পাচ্ছি। তোমরা সেই ভিউজটা দিচ্ছ আমাকে, তোমরা লাইক করছো আমার ভিডিও, অবভিয়াসলি আমাকে এরকম টেক্সট করছো যে দাদা নেক্সট ভিডিও কবে আসবে, দাদা নেক্সট ভিডিও কবে আসবে, এই জিনিসটা দাদা এত লেট কেন হচ্ছে ভিডিও দিতে, এই জিনিসটা একটা হিউজ ইন্সপিরেশন দেয় আমাকে, মানে আমাকে খুব ইন্সপায়ার করে। 500 সাবস্ক্রাইবার হওয়াতে ভিডিওর প্রচুর ডিমান্ড ছিল কি দাদা 500 সাবস্ক্রাইবার নিয়ে কিছু ভিডিও করো বা কিছু করো, আমাদের কোনোরকম সেলিব্রেশন বা কিছু আমরা করিনি এখন। 1000 সাবস্ক্রাইবার হলে অবভিয়াসলি একটা সেলিব্রেশন আসবে, আর যখন ফার্স্ট পেমেন্ট আই উইল রিসিভ ফ্রম ইউটিউব তখনও একটা সেলিব্রেশন আসবে, সেটা কী হবে কী না হবে সেটার জন্য তো ইউ হ্যাভ টু স্টে টিউনড ইন মাই চ্যানেল। যদি এই ভিডিওটা তোমরা এখনও সাবস্ক্রাইব না করে দেখে থাকো, তাহলে প্লিজ নিচে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দাও, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দাও। এভাবে এভাবে গ্রো করতে থাকলে আমি ভাবতে পারিনি যে 3 মান্থের মধ্যে আমার এতটা হয়ে যাবে। তো তোমরা চাইলে 1 মান্থে 1K হয়ে যাবে, তোমরা চাইলে সেটা 1 বছরে 1K হবে না, টোটালি ডিপেন্ডস অন ইউ পিপল। সো বাকিটা তোমাদের হাতেই ছেড়ে দিলাম, আর যেটা বললাম আমার মা খুব শাই তো কথা বলতে পারছে না, হাসছে শুধু। আর তোমরা যদি চাও নেক্সট ভিডিওজেও কোনো এরকম দেখানো হোক, তাহলে অবভিয়াসলি কমেন্ট করে আমাকে জানাও। আরেকটা জিনিস আমি দেখাতে চাই তোমাদেরকে, সেটা হলো মার এক্সপ্রেশনটা যখন আমরা ভিডিওটা দেখি, যখন আমার ভিডিওটা স্পেশালি দেখে, আমার ভিডিওটা স্পেশালি দেখে, আমি এখন রাস্তা দিয়ে যে রাস্তাগুলো দিয়ে আমি যাই, তখন মা এই এটা ওই রাস্তাটা না, এই এটা সেই রাস্তাটা না, এই ও তো ও তো ওই তো ওই তো ওই তো ওই লোককে তো আমি চিনি, এই ও বালতি নিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, মানে রাস্তাঘাটে চেনা লোক পরিচিত পাড়া ফাড়ার মধ্যে যখন দেখতে পায় তো ওটা বিশাল মজা পায়।
মানে এই রাস্তাটা চেনা, এটা টিভিতে দেখছি, এটা মানে হিউজ ব্যাপার, এটা দিয়ে তো একটু দুপুরবেলায় এই রাস্তা দিয়ে বাজারে যাই। এই তো ওই যে পাশের গলিটা দেখলি, ওই গলিটা ওনার বাড়ি, মানে আমার কোনো বান্ধবীর বাড়ি, এরকম একটা ব্যাপার। এবার সেই বান্ধবীর হাজবেন্ড হয়তো ভুল করে সেই সময় রাস্তা পার হচ্ছে, দেখে নিল, এই তোর হাজবেন্ডকে দেখলাম, তোর ভিডিওটা দেখিস, তোর হাজবেন্ডকে দেখা গেছে, মানে মানে একটা হিউজ একটা বিশাল মানে রহস্যময় ব্যাপার আর কি মায়ের কাছে, যে টিভিতে এদেরকে কি করে দেখা যাচ্ছে। তো আমাকে শার্লি বলে আমার একটা ফ্রেন্ড ছিল, আমায় বলেছিল যে আন্টি যখন এরকম এতটা এক্সাইটেড হয় ভিডিও দেখার সময়, তুমি সেটা তাহলে ক্যাপচার করে ওটা তুমি দাও, যে মমস রিয়াকশন ওয়াইল সিইং মাই ভিডিও অর ওয়াচিং মাই ভিডিও। তো গাইজ এরকম যদি কিছু মজার মজার ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানিও, মার এক্সপ্রেশনটা যখন আমার ভিডিও দেখে এই রাস্তাঘাটে। তো এরকম অনেক কিছুই হয়ে থাকে, যদি তোমরা এরকম টাইপের ভিডিও আমার চ্যানেলে দেখতে চাও লাইফস্টাইল ছাড়াও, মানে এই দিস ইজ অলসো আ কাইন্ড অফ লাইফস্টাইল, তাহলে তোমরা আমাকে প্লিজ জানিও। বাবার সাথেও একটা ভিডিও হবে, বাট বাবা একটু কাজে বিজি আছে তো এখন টাইম দিতে পারলো না, নেক্সট ভিডিও তো অবভিয়াসলি আসবে কিছু একটা নিয়ে। তো বেশি আর লম্বা করবো না গাইজ, থ্যাংক ইউ, আর থ্যাংক ইউ এগেইন, থ্যাংক ইউ অল অফ ইউ 500 সাবস্ক্রাইবার আমার পূরণ করে দেওয়ার জন্য জাস্ট ইন 3 মান্থস, হিউজ রেসপন্স ফ্রম ইউ গাইজ, আই এম ভেরি মাচ লাইক গ্রেটফুল অ্যান্ড থ্যাংকফুল টু ইউ, উই অল আর থ্যাংকফুল টু মাও, মানে ভাবতে পারিনি, মা বলছে ভাষ্যলোক তোকে দেখছে, কেন দেখছে, এইটাই হলো ব্যাপার। তো মাকে আরেকটু বোঝাতে দাও যে আমায় কতজন দেখে, বা আমি অতটাও মানে ইয়ে না যে আমাকে লোক দেখবে না। সো গাই সাপোর্ট মি লাইক ইউ পিপল আর ডুইং, আজকে প্রচণ্ড হ্যাপি একটা মোমেন্ট, মানে সিরিয়াসলি, বাট আমি এখানে কোনো রকম সেলিব্রেশন বা কিছু করছি না, বিকজ নেক্সট মান্থ আমার বার্থডেও আছে। তো দেখা যাক বার্থডের আগেও যদি 1K সাবস্ক্রাইবার হয়ে যায়, জাস্ট জোক, হবে না। আমার 26 সেপ্টেম্বর আমার বার্থডে আছে, অ্যান্ড টুডে ইজ 31 আগস্ট, আমরা শ্যুট করছি, ভিডিওটা মোস্ট প্রবলি 1 সেপ্টেম্বর পাবলিশ হয়ে যাবে, 24-25 দিন পর আমার বার্থডে আছে। তো সেটাতে কিছু সেটা হবে না, কোনোদিন 25 দিনে 500 সাবস্ক্রাইবার হয় না, হয় বড়দের হয়, আমি একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমার এখন হবে না, সেটা পুরোটাই আমার অডিয়েন্সের উপর ডিপেন্ড করছে, তারা যদি আমাকে এভাবে সাপোর্ট করে আমার একটা বার্থডে গিফট দিতে চায় তো দেখা যাক। আপাতত 500 সাবস্ক্রাইবারটাই আমার কাছে হিউজ একটা প্রি বার্থডে গিফট ইন মাই লাইফ, যেটা আমি কখনো আশা করতে পারিনি। সিরিয়াসলি গাইজ, আমি ভেবেছিলাম জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হয়তো আমার 500টা হবে, বিকজ আমি স্টার্ট করেছি মেবি জুন 22 থেকে, আমার 2 থেকে 3 মাসের মধ্যে এইটা আমার কমপ্লিট হয়ে গেলো, আমি 17টা কি 18টা ভিডিওস ছেড়েছি এখন অবধি। যাই হোক, থ্যাংক ইউ ওয়ান্স অ্যাগেন, মানে বারবারই বলছি, যতজন যতবার বলছি ততবার মনে হচ্ছে কম বলছি, প্রত্যেকজন 504 জন, ইচ অ্যান্ড এভরি ওয়ান, কারণ জানো তো গাইস 1K সাবস্ক্রাইবার কি যেটাই হতো, 999 অবধিও যদি থাকে আর একজন যদি সাবস্ক্রাইব না করে তো সেটা 1000 হয় না, তো ওই একটা সাবস্ক্রাইবারও খুব ভ্যালুয়েবল আমাদের কাছে, ওই একটা মিনিট একটা সাবস্ক্রাইবার, প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সাবস্ক্রাইবার আমাদের কাছে, মানে তোমরা প্রত্যেকজন সেমভাবে ভ্যালুয়েবল আমার কাছে, কেউ বেশি কেউ কম না, অবভিয়াসলি, মানে এইটাই হলো ব্যাপার, তোমরা তো সাপোর্টটা না দিলে আমরা কিছুই করতে পারবো না। আর গাইজ, আমি খুবই একটা নর্মাল ঘরের ছেলে, মধ্যবিত্ত একটা ঘরের ছেলে, মিডল ক্লাস নর্মাল ফ্যামিলির ছেলে, তো আমাদের যেরকম থাকে লাইক অনেক হিউজ ড্রিমস থাকে, তো হোপফুলি সেগুলো কতটা কি হবে কি হবে না আই ডোন্ট নো, যতটা আমার চেষ্টা করি আমি যতটা করার আমি করেছি আজ অবধি, 26-27 ইয়ার্স একটা ছেলে যতটুকু করার, আমি জানি আমার বয়সী ছেলেরা অনেক কিছু আরও করতে হয়েছে, বাট আমি জিরো থেকে এসেছি, আমার কোনো ব্যাকআপ ছিল না, আমি জিরো থেকে এসেছি, তো ওখান থেকে যেটুকু আমি করছি আই এম রিয়েলি প্রাউড অফ মাই সেলফ, যেটুকু আমি করছি আরও, হ্যাঁ আরও ভবিষ্যতে হোপফুলি তোমাদের এরম সাপোর্ট থাকলে, আমার বাবা মার সাপোর্ট থাকলে, আমার ফ্রেন্ডসদের সাপোর্ট থাকলে, সব কিছু, আর তো অলমাইটি তো আছে ভগবান, তার সাপোর্ট থাকলে নিশ্চয়ই হবে, ওরা প্লিজ সাপোর্ট করে যাও, এইভাবেই ভালোবেসে যাও, এটাই আমি বলবো, অ্যান্ড থ্যাংকস সো মাচ, মানে এটা আনএক্সপেক্টেড ছিল, যদিও এই ভিডিওটা দেখার পর প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও তোমাদের বক্তব্য, অ্যান্ড থ্যাংক ইউ ইচ অ্যান্ড এভরিওয়ান ফর সাপোর্টিং মি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরে আবার কোনো একটা ভালো ভিডিওতে দেখা হবে সুন, আর কামিং আপকামিং আর হ্যাঁ নিশ্চয়ই আশা করা যায়, সাপোর্ট আছে, কারা দেখছে দেখো, অবভিয়াসলি এতটা যখন আনতে পেরেছে আরও দূরে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো কামিং মান্থে আমার বার্থডেও আছে, সো ওখানেও কিছু প্ল্যান হচ্ছে, দেখা যাবে, ওটা নিয়েও একটা ভিডিও করার প্ল্যান হবে, সব হবে গাইজ, প্লিজ সাথে থেকো, পাশে থেকো, অ্যান্ড গাইজ বি সেফ, রাইড সেফ, আর সবাই ভালো থেকো, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তো টাটা বাই বাই, আমার টাটা বলে দাও, টাটা। আর গাইজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কাকে করবে সাবস্ক্রাইব, আমাকে, হ্যাঁ।
আচ্ছা, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। মাই রিকোয়েস্ট আছে, যারা ভিডিওটা এখনো সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো, তারা সাবস্ক্রাইবটা করে দিও। ওটা সবচেয়ে থেকে বেশি দরকার সাপোর্ট করার জন্য। এভাবেই থেকো। আর গাইস, আমার ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুক আইডি আমি নিচে দিয়ে দেবো। যদি কিছু রকম পার্সোনাল কোনো কথা থাকে বা কিছু, তোমরা ওখানে ফিল ইজি টু ডিএম। আমি সবাইকে রিপ্লাই করি, একটু লেট হতে পারে, বাট আমি যখনই ফ্রি হই আমি তখন ডিএম চেক করি, তখন আমি সবাইকে রিপ্লাই করি, কোনো চাপ নেই। তোমরা আমার ইনস্টাগ্রামে ফলো করতে পারো, ফেসবুকেও আই হ্যাভ অলমোস্ট ক্রস 5000 ফ্রেন্ডস, ওখানে ফলো করতে পারো, আমার পেজ আছে ওখানে ফলো করতে পারো। অ্যান্ড থ্যাংকস ফর দ্য সাপোর্ট গাইজ, আই লাভ ইউ অল অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও টিল দ্য এন্ড। গুড বাই, ইটস ইয়োর বয় স্টার বয় কুশাল সাইনিং অফ।